আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে দেখাবো যে গোয়ালঘর ধৌত করা হয়ে গেছে। দেখেন কিভাবে ক্লিন করে ধোয়া হয়েছে। এদের গাগুলো অনেক পরিষ্কার। গরম প্রচণ্ড, সেই জন্য গরুগুলো হাঁপাচ্ছে। সেই জন্য আপনাদেরকে বলছি, আপনারা অবশ্যই গরুদের এই গাইদের আপনারা 2 থেকে 3 বার গোসল করাবেন গরমের সময়। একটা শুয়ে পড়েছে, সব জাগর কাটতেছে। যত তাড়াতাড়ি আপনি এদের গোসল করিয়ে দেবেন ততই ভালো। তারা যত জাগর কাটবে ওদের জন্য ভালো। এখনই মিল্কিং করা হবে। সেটা আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। এবং আমার এই ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক ও শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কীরকম হচ্ছে ভিডিওটা। আপনারা না থাকলে কোনো দিনই কোনো কিছু সম্ভব না। দেখেন নান্দাগুলো কত সুন্দর পরিষ্কার করে সাদা পানি দেওয়া হয়েছে টিউবওয়েলের। প্রত্যেক দিন এইভাবে পরিষ্কার করবেন। পরিষ্কার করে সাদা পানি দিবেন। দেখেন এগুলো নিয়ে আসা হয়েছে, এখন কাটা হবে। সব ঘাস দিয়ে বিচলি দিয়ে সব এগুলো কাটা হবে এখনই। গায়ে দেওয়া শুরু করা হচ্ছে এই গরুটার। আপনারা দেখেছেন যে গোসল করানো হয়েছে, তারপরে করার পরে রতনের গোশ মেলা সকাল সকাল আনে দিন। কয়টা গরু না আরো তো এদিক আসল 15টা না আমাদের এখানে বাড়ি না যে একসাথেই আছে গরু কম। ওর কত করে দিয়ে? 300 টাকা দেয়। 15টা গরু তার কী দেবে?
তার ভিতরে মনে হয় দুটো দোয়াই খায় ও জিয়ার আচ্ছা যখন বিল দেয় না ওই দিন আমার একটা এই ফলর মেট আনি দিতে হবে এগুলো ওই গরুটা দিতে হবে। আস্তে আস্তে নিয়ে এসে দুটো হয়েছে আর একটা রোলি এবার ওটার একটু ভালো আছে ও চলবে না এই মাসের যে টাকা সব ঈদের পিছনে ব্যয় করে বললাম এই মাসের যে টাকা ঈদের খাবার দিয়ে ওষুধ দিয়ে তারপরে 1500 টাকার ঘাস কিনলাম গা কষ্ট না আপনার উঠি আসছে তা কমই গেছে বর্ষাকাল তো। 1500 টাকার কিনলাম বুকের টাকায় উড়াই খাক সমস্যা নেই। তাও 500-600 টাকা বাঁচবে না সবকটা দিয়ে হলি ওই সময় থাকবে টাকা না থাকে থাকে না তাও না থাকে কিছু কিছু থাকে কিন্তু ঘাস হয় যদি খরচের তাহলে খাবারও কম লাগে ঠিক আছে